बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। नरसिंदी सरकारी कलेज कर्तृक आयोजित ऑनलाइन श्रेणी कार्यक्रम एर आजकेर क्लासे द्वादश श्रेणी व्यवसाय शिक्षा विभाग शिक्षार्थी के स्वागतम। आज के तुम्हारे साथ उच्च माध्यमिक हिसाब विज्ञान द्वितीय पत्र एर तृतीय अध्याय नगद प्रवाह विवरणी सम्पर्क आलोचना करब। आशा करी तुम्हारा सबाई भलो आसो, स्वास्थ्य विधि मेने चलबे, निजे भलो थाकबे, अपर के भलो रखते चेष्टा करबे। तो आमरा क्लास कार्यक्रमे चले आसी। नगद प्रवाह विवरणी जार इंग्लिश टर्म होच्छे कैश फ्लो स्टेटमेंट। आजकेर क्लास शेषे आमरा जा करते पारबो ता हलो नगद प्रवाह विवरणी बोलते कि बुझाय, नगद प्रवाह विवरणी काके बोले से सम्पर्के बोलते पारबो। दुई नम्बर जानते पारबो नगद प्रवाह विवरणीर खात समूह की कि, नगद प्रवाह विवरणी करते जे आमरा खातगुलो व्यवहार करब बा नगद प्रवाह विवरणीर कयटी अंश एई सम्पर्के आमरा धारणा पाबो। तारपरे आमरा नगद प्रवाह विवरणी प्रस्तुतकरण पद्धति कयटी ओ की की, नगद प्रवाह विवरणी प्रस्तुत करार जन्य जे पद्धति व्यवहार करा हय सेगुलो कय प्रकार एवं की की से सम्पर्के जानते पारबो। नगद प्रवाह विवरणी प्रस्तुतकरण करते पारबो, नगद प्रवाह विवरणी किभाबे प्रस्तुत करा हय ता करते पारबो। हिसाबकाल शेषे नगद उद्वृत्त निर्णय, कोनो प्रतिष्ठानेर कोनो निर्दिष्ट हिसाबकाल शेषे नगद उद्वृत्तेर परिमाण निर्णय करते पारबो। नगद प्रवाह विवरणी प्रस्तुतकरण शेषे एक्चुअली ये नगद उद्वृत्तर परिमाण सर्वशेष समापनी नगद उद्वृत्तर परिमाण निर्णय करा हय, जार कारणे आमरा नगद प्रवाह विवरणी प्रस्तुत करा थेकेई जदि एरकम करणीय करते बोले जे एकटी निर्दिष्ट प्रतिष्ठानेर तथ्यगुलो दिए हिसाबकाल शेषे कि परिमाण नगद उद्वृत्त थाकबे ता जानते चाई, ताहले आमरा तखन ये नगद प्रवाह विवरणी प्रस्तुत करार माध्यमे नगद उद्वृत्तर परिमाण निर्णय करते पारबो। तो नगद प्रवाह विवरणी कोथा थेके आसलो? नगद प्रवाह विवरणी आमरा जानी हिसाब विज्ञाने आर्थिक विवरणी समूह, आर्थिक विवरणी जे प्रस्तुत करा हय आर्थिक विवरणीगुलो पाँचटी, एटी निर्दिष्ट हिसाबकाले कोनो प्रतिष्ठान एरकम पाँचटी आर्थिक विवरणी प्रस्तुत करे थाके। प्रथमटी हलो विशद आय विवरणी, परवर्तीटी हलो रक्षित आय विवरणी बा एटा एक मालिकाना प्रतिष्ठानेर क्षेत्रे बला हय मालिकाना स्वत्व विवरणी, रक्षित आय विवरणी बला हय कोम्पानीर क्षेत्रे, जौथमूलधनी कोम्पानीर क्षेत्रे व्यवहार करा हय रक्षित आय विवरणी, किन्तु एक मालिकाना प्रतिष्ठानेर क्षेत्रे एटार नाम होबे मालिकाना स्वत्व विवरणी। तृतीय विवरणी होच्छे आर्थिक अवस्थार विवरणी, चतुर्थ विवरणी होच्छे नगद प्रवाह विवरणी, पंचम हलो टीका समूह हिसाब विज्ञानेर टीका समूह बा नीतिमाला समूह। तो आमरा एई चतुर्थ आर्थिक विवरणी सम्पर्के आजके विस्तारित जानबो जार नाम होच्छे नगद प्रवाह विवरणी। नगद प्रवाह विवरणी बोलते कि बुझाय बा काके बोले? नगद प्रवाह विवरणी हलो एकटी निर्दिष्ट हिसाबकाल शेषे कोनो एकटी प्रतिष्ठानेर, एकटी निर्दिष्ट हिसाबकाल शेषे कोनो एकटी प्रतिष्ठानेर विभिन्न कार्यक्रम द्वारा, विभिन्न कार्यक्रम थाकबे, विभिन्न कार्यक्रम द्वारा नगद अर्थेर आगमन निर्गमन बा आसा जावा, नगद अर्थेर आसा जावा बा आगमन निर्गमन देखिए जे विवरणी प्रस्तुत करा हय ताके नगद प्रवाह विवरणी बला हय। नगद प्रवाह विवरणी संज्ञा जानलाम आमरा। नगद प्रवाह विवरणी करार जन्य आमादेर एई कार्यक्रम बला हच्छे, संज्ञा बला हच्छे विभिन्न कार्यक्रम द्वारा नगद अर्थेर आगमन निर्गमन देखिए विवरणी प्रस्तुत करा हय। ताहले आमरा विभिन्न कार्यक्रम की की नगद प्रवाह विवरणीर क्षेत्रे तीनटी कार्यक्रम के व्याख्या करे, तीनटी कार्यक्रम द्वारा विभक्त करे विवरणी प्रस्तुत करते हय। प्रथम कार्यक्रम हलो परिचालन कार्यक्रम, द्वितीय कार्यक्रम हच्छे বিনিয়োগ কার্যক্রম, এবং তৃতীয় কার্যক্রম হলো অর্থায়ন কার্যক্রম। তাহলে কোনো একটি নগদ প্রবাহ বিবরণীর তিনটি অংশ থাকবে বা তিনটি খাত থাকবে বা তিনটি কার্যক্রমে বিভক্ত করে আমরা ব্যাখ্যা দিতে হবে।
प्रथम हलो परिचालन कार्यक्रम। परिचालन कार्यक्रम बोलते बुझाए प्रतिष्ठान परिचालनार माध्यमे जे नगद अर्थेर आगमन निर्गमन घटे। जेमन प्रतिष्ठान परिचालना परिचालन कार्यक्रम क्षेत्र थाकते पारे कोनो उत्पादनकारी प्रतिष्ठान जदि हय ताहले तार काँचामाल क्रय थेके शुरू करे काँचामाल क्रय करे पण्य उत्पादन करबे पण्य उत्पादन करे सेटा शोरूमे शो करबे बिक्री करार जन्य संरक्षण करबे बिक्री करे बाकीते बिक्री करले परवर्तीते टाका आदाय करबे इत्यादि जे विभिन्न कार्यक्रम एगुलोके बला हच्छे परिचालन कार्यक्रम। प्रतिष्ठानेर मूल जे कार्यक्रम दैनन्दिन जे कार्यक्रम हये थाके ताके बला हय परिचालन कार्यक्रम। परवर्ती कार्यक्रम हलो बिनियोग कार्यक्रम। बिनियोग कार्यक्रम हलो दीर्घमेयादी सम्पद क्रय विक्रय दीर्घमेयादी सम्पद अर्जन करा दीर्घमेयादी सम्पद बा दीर्घमेयादी बिनियोग कार्यक्रम एर सामग्रिक व्यवस्था के बला हच्छे बिनियोग कार्यक्रम। दीर्घमेयादी सम्पद क्रय करा सम्पद बिक्री करा बा दीर्घमेयादी कोनो बिनियोग कार्य बिनियोग करा এই সবগুলি হচ্ছে বিনিয়োগ কার্যক্রমের অংশ। পরবর্তী কার্যক্রম হবে অর্থায়ন কার্যক্রম। অর্থায়ন বা অর্থ সংস্থান প্রতিষ্ঠানের মূলধন সংগ্রহ করা বা তহবিল সংগ্রহ করার জন্য পুঁজি সংগ্রহ করার জন্য যে কার্যক্রম তাকে বলা হয় অর্থায়ন কার্যক্রম। পুঁজি সংগ্রহ করার সাথে রিলেটেড যে লেনদেনগুলো হয়ে থাকবে যে আইটেমগুলো আসবে নগদ টাকা আসা যাওয়া করবে ওইগুলোকে বলা হবে একসাথে অর্থায়ন কার্যক্রম। তো আমরা এই তিনটি কার্যক্রমে বিভক্ত করে তিনটি অংশে বিভক্ত করে তিনটি খাত ব্যাখ্যা করে আমরা নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করতে হবে। পরবর্তীতে আমরা শিখব নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করার পদ্ধতি। নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত পদ্ধতি নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত পদ্ধতি দুইটি। এক হলো প্রত্যক্ষ পদ্ধতি, দুই পরোক্ষ পদ্ধতি। প্রত্যক্ষ পদ্ধতি পরোক্ষ পদ্ধতি নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করার পদ্ধতি এই দুই প্রকার প্রত্যক্ষ পদ্ধতি পরোক্ষ পদ্ধতি। প্রত্যক্ষ পদ্ধতি তোমাদের সিলেবাসে গুরুত্ব কম, পরোক্ষ পদ্ধতির গুরুত্ব একটু বেশি দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের পরীক্ষায় বিভিন্ন সময় বেশিরভাগ পরোক্ষ পদ্ধতি থেকে অঙ্ক আসবে সেজন্য আমরা পরোক্ষ পদ্ধতি সম্পর্কে আগে জানব, পরবর্তীতে অন্য কোনো ক্লাসে প্রত্যক্ষ পদ্ধতি সম্পর্কে ধারণা দেব। নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করার জন্য যে সক ব্যবহার করা হয় বা আমরা একটা নির্দিষ্ট বিবরণীতে উপস্থাপন করতে হবে সেই বিবরণীর নমুনা সক সূত্র আকারে আমি তোমাদেরকে এখন বুঝিয়ে দিব। সর্বপ্রথম আমরা এই নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করার জন্য প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। কোন প্রতিষ্ঠানের বিবরণী প্রস্তুত করছি আমরা ওই প্রতিষ্ঠানের নাম লিখতে হবে। প্রতিষ্ঠানের নাম লিখব যা নাম থাকে, সোনালী ব্যাংক লিমিটেড, বাটা লিমিটেড ইত্যাদি ইত্যাদি যা নাম থাকবে। পরবর্তীতে আমরা কী কার্যক্রম করছি, নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করছি তা লিখব। নগদ প্রবাহ বিবরণী কোন পদ্ধতিতে করব তাও উল্লেখ করে দেব, পরোক্ষ পদ্ধতি। তারপরে আমরা কোন হিসাবকালের জন্য প্রস্তুত করছি সেই হিসাবকালের তারিখটা উল্লেখ করতে হবে, হিসাবকালটা উল্লেখ করতে হবে। সেখানে আমরা সিস্টেম হলো লেখার যে প্রথমে লিখব সালের নাম, ড্যাশ ড্যাশ সালের সালের নাম লিখবো, যেমন 2018 সালের, 2019 সালের, 2020 সালের, এরকম ড্যাশ ড্যাশ সালের ড্যাশ ড্যাশ তারিখে সমাপ্ত বছর কোন তারিখে সমাপ্ত হবে সেটা ডিসেম্বর 31 তারিখ যদি শেষ হয় তাহলে লিখবো 31 ডিসেম্বর তারিখে, যদি জুন 30 তারিখে শেষ হয় তাহলে লিখবো 30 জুন তারিখে সমাপ্ত বছরের জন্য। এবার আমরা একটা টেবিল তৈরি করব যেখানে শিরোনামের জন্য একটি সারি নিলাম, ডান পাশ থেকে দুইটি টাকার কলাম, বাম পাশে যতটুকু থাকলো বিবরণ এর জন্য কলাম ব্যবহার করব। ডান পাশের অংশ টাকা, টাকা দুইটা টাকার কলাম নেওয়া হলো। এখানে কোনো ডেবিট ক্রেডিট না, এখানে কোনো নির্দিষ্ট দুইটা কলাম এ নিতে হবে এমনও না,
বা তিনটা কলাম নিতে হবে এমনও না, এরকম কোনো নির্দিষ্ট শখ নাই। জাস্ট আমরা বিবরণটা একটা স্মার্টভাবে উপস্থাপন করার জন্য বিবরণ আকারে উপস্থাপন করব। তো প্রথমেই নিতে হবে আমরা যে কার্যক্রমগুলো বলেছিলাম, প্রথম পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ, সেই পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহের পরিমাণ নির্ণয় করব। পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় করার প্রথম কাজ হবে নেট মুনাফা নিতে হবে। নেট মুনাফা অথবা নেট লাভও বলতে পারো, অথবা নেট আয়ও বলা হয়। এই পরিমাণটা আমরা লিখতে হবে প্রথম কলামে, কারণ তার সাথে আরও কিছু সমন্বয় করে নেট নগদ মুনাফা খুঁজে বের করব। পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ নির্ণয় করার মানে হলো নেট নগদ মুনাফা। পরিচালন কার্যক্রম দ্বারা আমরা বিশদ আয় বিবরণী প্রস্তুত করে থাকি, সেখান থেকে নেট মুনাফা পাই। সেই নেট মুনাফায় নগদ এবং বাকি সব ধরনের আয় ব্যয় সংশ্লিষ্ট থাকে। যেমন উদাহরণস্বরূপ ধরো বিক্রয় আমরা উল্লেখ করব। বিক্রয় দুই ধরনের থাকতে পারে, নগদ বিক্রয়, বাকিতে বিক্রয়। আমরা এই দুই জাতীয় বিক্রয় একসাথে করে নিলাম মোট বিক্রয়। এখান থেকে আমি ক্রয় বাদ দিব, পাওয়া যাবে লাভ। সংক্ষেপে আমি উল্লেখ করলাম জিনিসগুলো, নগদে ক্রয়, বাকিতে বিক্রয়, বাকিতে ক্রয়। এই দুই জাতীয় ক্রয় একসাথে করে মোট ক্রয় বাদ দিলে যা থাকলো এটার নাম হবে নেট মুনাফা। এখন এই নেট মুনাফা পরিমাণটুকু বাকি এবং নগদ দুইটার সমন্বিত পরিমাণ। কিন্তু আমাদের এই নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করার ক্ষেত্রে পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ নির্ণয় করার কাজই হলো এই যে নেট মুনাফা পাওয়া যাবে তার নগদ পরিমাণ, নগদ নেট মুনাফার পরিমাণ খুঁজে বের করা। এই জন্য এখানে এই নেট মুনাফার সাথে কিছু সমন্বয় পরিচালন কার্যক্রমের, এমন কিছু কার্যক্রম যেগুলো নগদ লেনদেন হয় না অথবা কখনোই নগদে হয় না, এই বৎসর এই হিসাবকালে নগদে হয় নাই, অথবা কিছু কিছু খরচ আছে যেগুলো কখনোই নগদে হয় না কিন্তু এখানে আমরা খরচ হিসাবে দেখিয়ে নেট মুনাফা খুঁজে বের করতে হয়, সেই কার্যক্রমগুলো আমরা এখানে সমন্বয় করে নেট নগদ মুনাফার পরিমাণ খুঁজে বের করব। সেই সমন্বয়গুলো কী কী হবে? প্রথমে আমরা নেব অবচয়। অবচয় খরচ হিসেবে বাদ দিয়ে নেট মুনাফা খুঁজে বের করা হয়। তো আমরা অবচয়ের জন্য কখনোই কোনো পার্টিকে নগদে পরিশোধ করে দিতে হয় না, কিন্তু আমরা খরচ হিসেবে দেখাইয়া নেট মুনাফার পরিমাণ কমিয়ে ফেলি। এই টাকা এই অবচয়ের জন্য যা আমরা খরচ দেখাবো তা আমাদের ক্যাশ বাক্সে থেকে যাবে। সুতরাং আমার নেট মুনাফা যা নিয়ে নিতে হয়েছে অবশ্যই অবচয়ের পরিমাণ বেশি যুক্ত হয়ে পরিমাণ যা আসবে ওইটা হবে নগদ নেট মুনাফার পরিমাণ। সেজন্য আমরা অবচয়ের পরিমাণ যোগ করে নিতে হবে। তারপরে আমরা চলতি সম্পদ বৃদ্ধি, চলতি দায় বৃদ্ধি, চলতি সম্পদ হ্রাস, চলতি দায় হ্রাস, এই সংক্রান্ত পরিমাণগুলো এখানে সমন্বয় করে নিতে হবে। চলতি দায় বৃদ্ধি যোগ হবে, চলতি দায় বৃদ্ধি যোগ করে নিতে হবে, কারণ চলতি দায় দ্বারা, চলতি দায় দ্বারা আমাদের নেট মুনাফা কমে গিয়েছিল, এখন আমরা তা বাড়াইতে হবে। চলতি দায় দ্বারা কীভাবে নেট মুনাফা কমে যায়? বাকিতে আমরা যে খরচ দেখিয়েছি, খরচ দেখানোর কারণে আমাদের মুনাফা কমে যাবে। আর যদি এটা আমরা না দেখাইতাম তাহলে মুনাফা এই পরিমাণ বেশি থাকতো। তাহলে আমরা নগদ নেট মুনাফা খুঁজে বের করার জন্য অবশ্যই এই পরিমাণ, বাকিতে যে ক্রয় খরচ দেখানো হয়েছিল এরকম যত আমাদের চলতি দায় থাকবে এগুলো আমরা যোগ করে দিতে হবে। চলতি দায় যদি বৃদ্ধি থাকে তাহলে আমরা যোগ করব, আর যদি চলতি দায় বৃদ্ধি না পেয়ে হ্রাস হয়, কোনো হিসাবকালে কোনো প্রতিষ্ঠান যদি প্রতিষ্ঠানের যদি এরকম চলতি দায় হ্রাস পায়, চলতি দায় বৃদ্ধি না পেয়ে হ্রাস পেল, সেক্ষেত্রে আমরা বিয়োগ করতে হবে, কারণ চলতি দায় দ্বারা মুনাফার পরিমাণ বেড়ে গিয়ে যে ছিল সেটা এখন কমায় দিতে হবে। আবার চলতি সম্পদ,
চলতি দায়ের উল্টা সম্পর্ক হলো সম্পদের ক্ষেত্রে, চলতি সম্পদ বৃদ্ধি। যদি চলতি সম্পদ বৃদ্ধি পায় তাহলে আমাদের যোগ করে দিতে হবে, কারণ চলতি সম্পদ দ্বারা, চলতি সম্পদ বলতে এখানে আমরা ধরতে পারি বাকিতে বিক্রয়, এটা একটা সম্পদ, চলতি সম্পদ। চলতি সম্পদ বৃদ্ধির দ্বারা আমার আয় বেশি হয়ে গেছিলো, মুনাফা বেশি হয়ে গেছিলো, তাহলে আমরা নগদ মুনাফা জানার জন্য, নগদ মুনাফা জানার জন্য, তাইলে আমরা নগদ নিট মুনাফা যখন জানতে চাই তখন এই চলতি সম্পদ বৃদ্ধির পরিমাণ, চলতি সম্পদ বৃদ্ধির পরিমাণ কী করতে হবে, মাইনাস করে দিতে হবে। চলতি দায় যদি বৃদ্ধি পায় তখন হয় প্লাস, সম্পদ এবং দায় এর সম্পর্ক আমরা জানি উল্টা, দায় যদি প্লাস হয় বৃদ্ধির ক্ষেত্রে তাহলে সম্পদের বৃদ্ধির ক্ষেত্রে হবে মাইনাস। আবার যদি আমরা চলতি সম্পদ হ্রাস পেতে দেখি তাহলে সেটা করতে হবে যোগ। চলতি সম্পদ হ্রাস দ্বারা নিট মুনাফার পরিমাণ কমে যায়, এখন আমরা নিট নগদ মুনাফার পরিমাণ বাড়ানোর জন্য, দেখানোর জন্য চলতি সম্পদ হ্রাসের পরিমাণকে যোগ করে দিতে হবে, এই সমন্বয়গুলোর পরিমাণ টোটাল করে নিট মুনাফার সাথে। আমরা ইচ্ছা করলে এই টাকার পরিমাণগুলো সরাসরি নিট মুনাফার সাথে যে কলামটা আছে সেই কলামে উল্লেখ করতে পারতাম, তো আমরা এই নিট মুনাফার পরিমাণ তার সাথে এই সমন্বয়গুলোর যোগফল বা বিয়োগফল যা আসে, আরও দুটো আইটেম আছে আমরা সেগুলো লিখতে হবে, সেটি হচ্ছে স্থায়ী সম্পত্তি ক্রয়জনিত বিক্রয়জনিত মুনাফা, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা, এখানে এরকম নিট মুনাফার সাথে অপরিচালন আয় হিসেবে যুক্ত হয়, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা যোগ হয়ে মুনাফার পরিমাণ বেড়ে যায়। কিন্তু এই স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফার দ্বারা কোনো নগদ আয় হয় না, এটা একটা অনগদ আয়, সেজন্য আমরা এখন সেই পরিমাণটা বাদ দিতে হবে। স্থায়ী সম্পত্তি, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা বিয়োগ করে দিতে হবে। ঠিক উল্টা ঘটনা হবে স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, যদি স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা না হয়ে ক্ষতি হয়ে থাকতো সেক্ষেত্রে আমরা এটা মাইনাস করে দিতাম, নিট মুনাফা নির্ণয় করার জন্য ক্ষতি বিয়োগ করে নিট মুনাফা খুঁজে বের করতাম, ফলে আমাদের নিট মুনাফা এই পরিমাণ কমে যেত। কিন্তু অ্যাকচুয়ালি এটা নগদ কোনো ঘটনা না, যার কারণে আমাদের নগদ নিট মুনাফা খুঁজে বের করার জন্য তখন ছিল মাইনাস নিট মুনাফা নির্ণয় করার সময়, এখন আমরা নিট নগদ মুনাফা জানার জন্য লিখতে হবে প্লাস। স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত বিক্রয়জনিত ক্ষতি, এটা হবে প্লাস। আমাদের সমন্বয়গুলোকে কি অবচয়, চলতি সম্পদ চলতি দায় সংক্রান্ত দুইটা আছে, চলতি দায় বৃদ্ধি, চলতি দায় হ্রাস, চলতি সম্পদ সংক্রান্ত দুইটা আছে, চলতি সম্পদ বৃদ্ধি, চলতি দায় হ্রাস, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত দুইটা আছে, একটা হচ্ছে স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা, অন্যটা হচ্ছে স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি। এই সমন্বয়গুলো থাকবে, এর বেশি থাকবে না, এর বাইরে কোনো সমন্বয় থাকার সুযোগ নাই। এই সমন্বয়গুলোর পরিমাণ একসাথে করে আমরা নিট মুনাফার সাথে যোগ করে দিলে যে পরিমাণ পাবো এটা অন্য কলামে, পরবর্তী কলামে দেখিয়ে দেব, এবং এর নাম হবে পরিচালন কার্যক্রম হতে নিট নগদ প্রাপ্তি বা ব্যবহার। তো আমরা লিখব পরিচালন কার্যক্রম হতে নিট নগদ প্রাপ্তি অথবা ব্যবহার, দুইটা নাম দিলাম কেন, আমাদের রেজাল্ট এটা প্লাসের আসতে পারে অথবা মাইনাসের আসতে পারে, যদি প্লাসের রেজাল্ট আসে তাহলে প্রাপ্তি, পরিচালন কার্যক্রম থেকে নগদ পাওয়া গেল, আর যদি নেগেটিভ রেজাল্ট আসে, মাইনাস আসে এই দুইটার রেজাল্ট, তাহলে আমরা তার নাম দিতে হবে ব্যবহার, নিট নগদ ব্যবহার। তো আমরা পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ এর মাধ্যমে নিট নগদ প্রাপ্তি বা নিট নগদ ব্যবহার নির্ণয় করলাম। এবার আমরা পরবর্তী দুইটি কার্যক্রম নিয়ে আলোচনা করব, আমাদের বোর্ডে জায়গা নাই কিন্তু আমাদের টেবিল চলতে থাকবে, সক নিচে তোমাদের খাতায় বসে জায়গা থাকবে,
সেই ক্ষেত্রে আমরা কন্টিনিউ করব। পরবর্তী কার্যক্রম হলো দুই নম্বর বিনিয়োগ কার্যক্রম। বিনিয়োগ কার্যক্রম বলতে আমি বলছিলাম স্থায়ী সম্পত্তি ক্রয় অথবা স্থায়ী সম্পত্তি বিক্রয় অথবা দীর্ঘমেয়াদি বিনিয়োগ, এর বাহিরে না। তো আমরা যত ধরনের স্থায়ী সম্পত্তি থাকুক না কেন, কল কব্জা, যন্ত্রপাতি, আসবাবপত্র, ভূমি, দালান কোঠা, যে কোনো ধরনের স্থায়ী সম্পদ অথবা দীর্ঘমেয়াদি বিনিয়োগ যদি বিক্রয় করে থাকি, প্রথমে ক্রয় দেখাই, ক্রয় করলে টাকা চলে যাবে। আমরা যে কোনো কিছু ক্রয় করলে প্রতিষ্ঠান থেকে টাকা চলে যায়, তাহলে এটা মাইনাস নেগেটিভ চিহ্ন বোঝানোর জন্য আমরা ফার্স্ট ব্র্যাকেট দিতে পারি অথবা মাইনাস চিহ্ন দিতে পারি। আর যদি স্থায়ী সম্পদ অথবা দীর্ঘমেয়াদি বিনিয়োগ বিক্রয় করে দেয় কোনো কারণে অথবা কোনো অব্যবহার করার মতো ব্যবহারযোগ্যতা হারিয়ে ফেলে এরকম সম্পত্তি বিক্রয় করে দেয় অথবা বিনিয়োগের মেয়াদ শেষে বিক্রি করে দেই, তখন টাকা আসবে, সম্পত্তি বিক্রি করার মাধ্যমে টাকা আসবে, মানে প্লাস হবে। এই দুইটা ঘটনার দ্বারা বিনিয়োগ কার্যক্রম সমাপ্ত হয়ে যাবে। তো আমরা ক্রয়ের মাধ্যমে যে টাকা চলে যায় মাইনাস চিহ্ন ব্যবহার করলাম, আর বিক্রয়ের মাধ্যমে টাকা আসবে প্লাস চিহ্ন ব্যবহার করলাম, দুইটার সমন্বিত যে পরিমাণ আসবে তার নাম দিতে হবে বিনিয়োগ কার্যক্রম হতে নেট নগদ প্রাপ্তি অথবা ব্যবহার। যদি মাইনাস চিহ্নের রেজাল্ট আসে তাহলে আমার নাম দিতে হবে কি, ব্যবহার। আমরা দ্বিতীয় কার্যক্রম থেকে নগদ প্রবাহের পরিমাণ খুঁজে পেলাম, তৃতীয় কার্যক্রমে যাব এবার আমরা। তৃতীয় কার্যক্রম হলো অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ। অর্থায়ন কার্যক্রম থেকে আমরা নগদ প্রবাহ নির্ণয় করব। অর্থায়ন কার্যক্রম আমি বলেছিলাম অর্থসংস্থান সংক্রান্ত যে কার্যক্রম, অর্থসংস্থান করা হয় ঋণপত্র ইস্যু করে বা শেয়ার ইস্যু করে। এই ঋণপত্র এবং শেয়ার ইস্যুর সাথে রিলেটেড যে ঘটনাগুলো, ঋণপত্রের মাধ্যমে আমরা ঋণপত্র যখন ইস্যু করি, বিক্রি করি, তখন টাকা আসবে, প্লাস হবে। আর যখন আমরা ঋণপত্রের টাকা পরিশোধ করে দিব, মেয়াদ শেষ হয়ে গেলো বা একটা নির্দিষ্ট মেয়াদ পরে ঋণের মূল্য যখন পরিশোধ করে দিব, পরিমাণ যখন পরিশোধ করে দিব, তখন মাইনাস হবে, চলে যাবে টাকা। আবার শেয়ার ইস্যু করার মাধ্যমে টাকা আসবে, শেয়ার যদি আবার পুনঃ ক্রয় করে নিয়ে আসি, শেয়ার বিক্রি করলাম, প্রথমে ইস্যু করলাম, পরবর্তীতে কোনো কারণে শেয়ার যদি ক্রয় করে নিয়ে আসি, সেটা হবে টাকা মাইনাস। যদি বিক্রি করি তাহলে টাকা আসবে, আর যদি শেয়ার ক্রয় করে নিয়ে আসি তাহলে টাকা চলে যাবে। আর শেয়ারের সাথে আরেকটা জিনিস জড়িত আছে, নগদে লভ্যাংশ পরিশোধ দুইভাবে হতে পারে, স্টক লভ্যাংশ, নগদ লভ্যাংশ। যদি স্টক লভ্যাংশ পরিশোধ করা হয় তখন সেক্ষেত্রে নগদ টাকা দেওয়া হয় না, একটা শেয়ার দিয়ে দেওয়া হয় তাদেরকে, শেয়ার লভ্যাংশের পরিমাণ দ্বারা শেয়ার দেওয়া হয়, সেক্ষেত্রে নগদ টাকার আগমন নির্গমন কিছুই হয় না। কিন্তু যদি নগদে লভ্যাংশ পরিশোধ করা হয় সেক্ষেত্রে নগদ টাকা চলে যায়, মাইনাস হবে। এই কার্যক্রমগুলো এখানে উল্লেখ করতে হবে। প্রথমে আমরা বলতে পারি শেয়ার অথবা ঋণপত্র ইস্যু, কোনো প্রতিষ্ঠানে যদি দুইটাই থাকে, দুইটাই লিখবো, শেয়ার ইস্যু বা বিক্রয় বলতে পারি, আবার ঋণপত্র ইস্যু বা বিক্রয় লিখলাম। তারপরে আমরা যদি ঋণপত্র পরিশোধ করে দেই, পরবর্তী সময় যদি আমরা ঋণপত্র পরিশোধ করে দেই, তখন ঋণপত্র পরিশোধের জন্য টাকা চলে যাবে, মাইনাস হবে। মাইনাস আমরা ব্র্যাকেট দিয়ে বোঝাবো। তারপরে আমরা লভ্যাংশ যদি প্রদান করি নগদে, নগদ লভ্যাংশ পরিশোধ, এর দ্বারাও আমাদের টাকা মাইনাস হবে, চলে যাবে, এই জন্য মাইনাস চিহ্ন দেওয়া হলো বা ব্র্যাকেট চিহ্ন দিয়ে মাইনাস বোঝানো হবে। এখন যে পরিমাণটা আসবে এটা আমরা দ্বিতীয় কলামে নিয়ে যাব, তার নাম হবে অর্থায়ন কার্যক্রম হতে নেট নগদ প্রাপ্তি অথবা ব্যবহার।
যদি নেগেটিভ রেজাল্ট আসে তাহলে আমরা নাম দেব ব্যবহার। এই যে আমরা তিন ধরনের কার্যক্রম থেকে পূর্বের যে নগদ পরিচালন কার্যক্রম থেকে পরিমাণ আসছিল এটা আমরা যদি এখানে থাকে দেখলাম তাহলে আমরা পাবো এই তিনটি কার্যক্রম থেকে পরিচালন কার্যক্রম বিনিয়োগ কার্যক্রম এবং অর্থায়ন কার্যক্রম তিনটি থেকে তিনটা পরিমাণ আসলো। এই তিনটি পরিমাণের সমন্বিত যে পরিমাণটা আসবে তার নাম হবে নেট নগদ বৃদ্ধি অথবা হ্রাস। এখানে আমাদের রেজাল্ট নেগেটিভ আসতে পারে, যদি নেগেটিভ আসে তাহলে এটার নাম হবে নেট নগদ হ্রাস, আর যদি পজিটিভ রেজাল্ট আসে তাহলে এটার নাম হবে নেট নগদ বৃদ্ধি। তার সাথে চলতি হিসাবকালের শুরুতে যে নগদ উদ্বৃত্ত ছিল তার নাম হবে প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত, প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত। এই পরিমাণটা আমরা যোগ করে দিলে ফাইনাল যে রেজাল্ট আসবে তার নাম হবে সমাপনী নগদ উদ্বৃত্ত। তাহলে আমরা সর্বশেষ নগদ উদ্বৃত্ত পাইলাম তার নাম হবে সমাপনী নগদ উদ্বৃত্ত। তার আগে আমাদের আসছিল নেট নগদ বৃদ্ধি বা হ্রাস, তার সাথে চলতি হিসাবকালের যে প্রারম্ভিক উদ্বৃত্ত দেওয়া থাকবে সেই পরিমাণ যোগ করে যে নতুন পরিমাণ পাওয়া যাবে তার নাম হবে সমাপনী নগদ উদ্বৃত্ত। তাহলে আমাদের নগদ প্রবাহ বিবরণী সংক্রান্ত যে টেবিলে আমরা কার্যক্রমটা করব এই কার্যক্রম সংক্রান্ত ধারণা পেলাম, কিন্তু আরও কিছু আলোচনা থেকে গেল সেগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। যেমন আমরা এখানে যে অবচয়ের পরিমাণ লিখেছিলাম পরিচালন কার্যক্রমে, সেই অবচয়ের পরিমাণ যদি সরাসরি দেওয়া না থাকে খুঁজে বের করতে হয়, অথবা আমাদের যে ওইখানে ওই পরিচালন কার্যক্রমে দেওয়া লিখতে হয়েছিল স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত ক্ষতি, এইগুলো যদি দেওয়া না থাকে ক্যালকুলেশন করতে হবে, কীভাবে ক্যালকুলেশন করব সে সংক্রান্ত আলোচনা থাকলো, পরবর্তী ক্লাসে আমি সেটা আলোচনার চেষ্টা করব। এবং আরও একটা অঙ্ক প্র্যাকটিস করার চিন্তাভাবনা আছে, তোমরা সিলেট বোর্ড 2017 সালের অঙ্কটা একটু দেখবে, আমি এটার ছবি তুলে প্রশ্নের ছবি তুলে আমাদের তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেব, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নেবে, তোমরা নিজেরা একটু সমাধান দেখে হলেও খাতায় লিখে প্র্যাকটিস করবে, আমাদের আলোচিত যে সূত্র এই সূত্রের মাধ্যমে তোমরা বোঝার চেষ্টা করবে। পরবর্তীতে আমি এটার সমাধান বুঝিয়ে দেব পরবর্তী ক্লাসে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ক্লাসে। সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, সবার জন্য দোয়া রইল, আল্লাহ হাফেজ।